হ্যালো, আমি রাজন সামি ফ্রম টেকরাজ বাংলা চ্যানেল। আজকে বিষয় হচ্ছে কীভাবে স্যামসাংয়ের আসল প্রোডাক্ট চিনবেন। চলুন দেখে নেওয়া যাক। 2 নম্বরিতে বাজারে ভরে গেছে, তাই না? হ্যাঁ, তবে স্যামসাংয়ের প্রোডাক্ট কিনতে গেলে আসল প্রোডাক্টের জন্য কিছু একটা আছে। জাস্ট আপনাকে 2 টাকা 30 পয়সা খরচ করতে হবে। তাহলে আপনি স্যামসাংয়ের টিভি, ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন, মাইক্রোওভেন এগুলা আসলটা নিতে পারবেন। তো কীভাবে, চলুন দেখি। এর জন্য আপনাকে এসএমএস করতে হবে। এসএমএস সিস্টেমটা হচ্ছে আপনি মোবাইলের মেসেজ অপশনে যাবেন, যে কোনো মোবাইলের, তারপরে মেসেজে গিয়ে লিখবেন SCE স্পেস প্রোডাক্টের মডেল নাম্বার স্পেস প্রোডাক্টের সিরিয়াল নাম্বার, দেন সেন্ড করে দেবেন 4636। বাস, আপনার আর কিছু লাগবে না। ফিরতি এসএমএসে স্যামসাংয়ে আপনাকে জানিয়ে দেবে এটা কি আসল প্রোডাক্ট না নকল প্রোডাক্ট। আর আপনাকে প্রোডাক্টের মডেল নাম্বারগুলা আর প্রোডাক্টের সিরিয়াল নাম্বারগুলো ওই প্রোডাক্টের গায়ে আছে। আপনি যদি টিভি কিনেন টিভির গায়ে আছে, আপনি এসি কিনলে এসির গায়ে আছে, ওখান থেকে নিয়ে মোবাইল অপশনটা সেন্ড করে দেবেন। আর বিস্তারিত আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি সবগুলো টিভি ফ্রিজ কীভাবে দেখবেন, আপনার নিজ থেকে ডেসক্রিপশন থেকে দেখে নেবেন। তো যদি ভালো লাগে তাহলে একটা বিগ থামস আপ এবং সাবস্ক্রাইব করে নেবেন আরও ভালো ভালো ভিডিও পেতে। ইচ্ছা করলে আপনি লাইক কমেন্টস করতে পারেন। ধন্যবাদ।